জয় গুরুমা। এবারে আমাদের সঙ্গে শ্রদ্ধেয় শ্রীকান্ত মুখার্জি দা এবং তার পরিবার আছে, প্রার্থনা করবে। জয় গুরু দাদা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। बार बार करूं विनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे चित चरणन लागे। जन्म जन्म रही भूल में नहीं पाया भेदा, काल कर्म के जाल में रही भोगत खेला। जगत जीव भर मत फिरे नित चारो खानी, ज्ञानी जोगी पिल रहे सब मन की धानी। भाग जगा मेरा राधिका मिले सतगुरु आई, राधा स्वामी धाम का मोहि भेद जनाई। ऊंचा से ऊंचा देश है ओ अदर ठिकानी, बिना संत पावे नहीं सुत शब्द निशानी। राधा स्वामी नाम की मही महिमा सुनाई, विरह अनुराग जगायो के घर पहुँचू भाई। साधु संग करो सार रसो मैंने पियाया घाई, प्रेम लगा गुरु चरण में मन शांत नवाई। तड़प उठे बेकल रहो कसिया घर जाई, दर्शन रस नित नित लहु वाहे मन तिरोताई। सुरत चढ़े आकाश में पड़े शब्द विलासा, धाम धाम निरखत चले पावे निज घर बासा। इहो आशा मेरे मन बसे रहे चित उदासा, बिनाया सुनो कृपा करो निज चरण निवासा। तुम बिना कोई समरथ नहीं जैसे मांगो दाना, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयालो दया करो मेरे समरथ स्वामी, सुकर करू गावत रहू नित राधा स्वामी। तुम बिना कोई समरथ नहीं जैसे मांगो दाना, प्रेम धार बरखा करो बोलो अमृत खाना। दीन दयालो दया करो मेरे समरथ स्वामी, सुकर करू गावत रहू नित राधा स्वामी। सुकर करू गावत रहू नित राधा स्वामी। बार बार कर जोड़ कर सविनय करू पुकार, साधु संग मोहि देवो नितो परम गुरु दातार। कृपा सिंधु समरथ पुरुष आदि अनादि अपार, राधा स्वामी परम पितु मैं तुम सदा आधार। बार बार बल जाऊं तन मन वारु चरण पर, क्या मुख ले मैं गाऊं निहार करी जस कृपा करो। धन्य धन्य गुरुदेव दया सिंधु पुरन धुनि, नित करू तुम सेव अचल भक्ति मोहि देव प्रभु। दीन अधीन अनाथ हाथ बहा तुम आन करो, अब राखो नित साथ दीन दयाल कृपा निधि। काम क्रोध मद लोभ सब विधि अवगुण हार मैं, प्रभु राखो मेरी लाज तुम द्वारे। अब मैं परा राधा स्वामी गुरु समरथ, तुम बिना उड़न दूसरा। अब करो दया परत कस तुम दारे ति विलंब क्यों, दया करो मेरे साया देवो प्रेम पिता। दुख सुख कुछ बैपे नहीं छूटे सब उत्पात,
दया करो मेरे साईया, देवो प्रेम की दात, दुख सुख कुछ बैपे नहीं, छोटे सब उत्पात, बार बार कर जोड़ कर सभी नाय करो पुकार, साधु संग मोहि देव नितो परम गुरु दातार, साधु संग मोहि देव नितो परम पिता, गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरुदेव परम ब्रह्म तस्मै श्री गुरवे नमः। अखंड मंडलाकारं येन चराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। अज्ञानोत्तीर्णं दक्ष ज्ञानाञ्जनशलाकरं चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः। सावरं मंडलं येन कृष्णचराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। मन्नाथो मधुरो श्री जगद्गुरु मदात्मा सर्वभूतात्मा तस्मै श्री गुरवे नमः। गुरुरागिरणादिश्च गुरु परम दैवतम् गुरुपरतरं नास्ति तस्मै श्री गुरवे नमः। ब्रह्मानन्दं परमसुखदं केवलं ज्ञानमूर्तिं नन्दातीतं गगनसदृशं तत्त्वमशादिलक्ष्यम् एकं नित्यं विमलमचलं सर्वोधिसाक्षीभूतम् भवातीतं त्रिगुणरहितं सद्गुरु त्वां नमामि, सद्गुरु त्वां नमामि, सद्गुरु त्वां नमामि। जय गुरु दादा, जय गुरु दादा, जय गुरु दादा, जय गुरु दादा। खूब सुंदर आज इस सत्संगे प्रधान उद्योक्ता उपजेला केंद्र 45 नम्बर एवं 55 नम्बर एवं आज ठाकुर रातुल चरणे भोग निवेदन करेछेन श्रीमती आरती चट्टोपाध्याय मा, श्री मंगलमय चट्टोपाध्याय दादा, श्री सुनील चक्रवर्ती दादा, श्री श्यामल चक्रवर्ती दादा, श्रीमती नीलिमा भट्टाचार्य जी मा भिलाई थेके, श्री दीपक शाहदा, श्रीमती क्या दे मा, श्री संजीव शाहदा मालदा थेके एवं श्रीमती रीना साहू मा आज के एनारा भोग निवेदन करेछेन। আমি প্রতি প্রত্যেকের জন্য পরম দয়ালে রাতে উচ্চারণে নিবেদন করি তারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং তাদের পরিবারের যে উদ্দেশ্য নিয়ে তারা মঙ্গল কামনা করেছেন তা যেন ফলপ্রসূ হয় এবং বিশ্ব শান্তির কামনায় এবং ধানবাদবাসীর সবার মঙ্গল কামনায় আমি আজকে 2 মিনিট ঠাকুরের রাতে উচ্চারণে আমরা সবাই তুমির নাম করি। জয় বল।
বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। এখন আমরা বাণী পাঠের দিকে যাব। পরম দয়াল পরম প্রেম শ্রী শ্রী ঠাকুরের সিংহস্থ লিখিত সত্যাংশন গ্রন্থ পাঠ করবেন শ্রদ্ধেয় শ্রী মঙ্গলময় চ্যাটার্জিরা। জয় গুরু দাদা। জয় গুরু। জয় জয় গুরু। পরম প্রেময় দয়াল ঠাকুর ভগবান শ্রী শ্রী অনুকূল চন্দ্রের নিজ হস্তলিখিত সত্যাংশ গ্রন্থ ইতে পাঠ। স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টিভাষী হও, বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হও না, যদি ভুল বলে থাকো সাবধান হও ভুল করো না, সত্য বলো কিন্তু সংগার এনো না, সৎ কথা বলা ভালো কিন্তু ভাবা অনুভব করা আরো ভালো, অসৎ কথা বলার চেয়ে সৎ কথা বলা ভালো নিশ্চয়, কিন্তু বলার সঙ্গে কাজ করা ও অনুভব না থাকলে কি হলো, বেয়ালা বিনা যেন বাদানুগ্রহে বাজে ভালো কিন্তু তারা নিজে কিছু অনুভব করতে পারে না, যে অনুভূতির খুব গল্প করে অথচ তার লক্ষণ প্রকাশ হয় না, তার গল্পগুলি কল্পনা মাত্র বা আড়ম্বর, যত ডুববে তত বেমালুম হবে, যেমন ডালিম পাকলে ফুটে যায় আবার অন্তরে সদ্ভাব থাকলে আপনি ফেটে যাবে, তোমার মুখে তা প্রকাশ করতে হবে না, শান্তি শান্তি শান্তি। জয় গুরু দাদা। খুব সুন্দর। এবারে পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুরের মুখনিঃসৃত নারী নীতি গ্রন্থ থেকে পাঠ করবেন শ্রীমতী সুপ্রিয়া নিয়োগ। জয় গুরু। গুরু দাদা, জয় গুরু। জয় পাঠ। মুখনিঃসৃত নারী নীতি গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ। মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবে সৃষ্টি করে যাতে তারা অবনতমস্তকে নতজানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়, তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। ধর্মকার্য, ধর্মকার্য মানে তাহাই করা যাহাতে তোমার ও তোমার পারিপার্শ্বিকের জীবন যশ ও বৃদ্ধি ক্রমবর্ধনে বর্ধিত হয়, ভাবিয়া বুঝিয়া দেখিয়া শুনিয়া তাহাই বলো আর আচরণে তাহারই অনুষ্ঠান করো, দেখিবে ভয় ও অশুভ হইতে কতখানি ত্রাণ পাও। বাণী সংখ্যা 7। স্বস্তি স্বস্তি স্বস্তি। জয় গুরু দাদা। জয় গুরু। জয় গুরু মা। খুব সুন্দর। এবার পরম দয়াল পরম প্রেম শ্রী শ্রী ঠাকুরের চলার সাথে গ্রন্থ থেকে পাঠ করবেন শ্রদ্ধেয় শ্রী শ্যামল চক্রবর্তী দাদা। জয় গুরু দাদা। হ্যাঁ জয় গুরু দাদা। জয় গুরু। জয় গুরু পাঠ। শ্রী শ্রী ঠাকুরের চলার সাথী গ্রন্থ থেকে পাঠ। ধর্মে পারিপার্শ্বিক ও বেঁচে থাকা বৃদ্ধি পাওয়া, তুমি ধার্মিক নিয়ত ভগবানের আরাধনা করিতেছ, পূজা সন্ধ্যা আহ্নিক লইয়া বিব্রত, অথচ সেবা অর্থ ঐশ্বর্য জীবন যশ বৃদ্ধি তুষ্টি পুষ্টি ইত্যাদি তোমাকে অভিনন্দিত করিতেছে না, আর তোমার পারিপার্শ্বিক তোমাতে উপযুক্ত প্রকারে এগুলো পাইয়া সমৃদ্ধ হইতেছে না, বুঝিও তোমার ধর্ম আড়ম্বরে বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়াকে আমন্ত্রণ করো নাই, তাই তুমিও তোমার পারিপার্শ্বিক উভয়ই ধর্ম হইতে বঞ্চিত হইতেছ। বাণী সংখ্যা 97। জয় গুরু। জয় গুরু। জয় গুরু। খুব সুন্দর। এরপরে জয় গুরু। জয় গুরু। এরপরে পরম দয়াল পরম প্রেম শ্রী শ্রী ঠাকুরের স্বাস্থ্য সদাচার সূত্র থেকে পাঠ করবেন শ্রদ্ধেয় শ্রী রশ্মিরঞ্জন দাস। জয় গুরু দাদা। হ্যাঁ রশ্মিদা। জয় গুরু। হ্যাঁ রশ্মিদা, স্বাস্থ্য সদাচার সূত্র থেকে পাঠ করবেন রশ্মিদা। রশ্মিদা কি যুক্ত নেই? রশ্মিদা জয়েন করেনি দাদা। তোমার কাছে আছে স্বাস্থ্য সদাচার সূত্র দাদা? আমার কাছে তো নাই দাদা। শ্রীকান্ত দা তোমার কাছে আছে? নিয়োগী দা কাছে। জেঠু হ্যাঁ আছে তোর কাছে বেটা? আছে হাতের সামনে। হ্যাঁ তাহলে পড়ে দে পড়ে দে। ঠিক আছে। জয় জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের স্বাস্থ্য ও সদাচার সূত্র গ্রন্থ থেকে পাঠ করছি। যারা শরীর ও চিত্তের বিনায়িত শ্রম নিরতিকে উপেক্ষা করে উন্নতির প্রত্যাশা করে, ওই উন্নতির প্রহেলিকা তাদিগকে অপলাপে অপসায়িত করে তোলে। শরীর ও চিত্তের সুসঙ্গত প্রয়াসশীলতাই মানুষকে উৎক্রমণশীল করে তোলে। ওই সঙ্গতি যেখানে যতখানি অবজ্ঞাত হয় মানুষ অবসন্নতা অভিনিবেশীয় হয়ে থাকে সেখানে তেমনি। বাণী সংখ্যা 18। জয় গুরু জিতু। জয় গুরু, জয় গুরু। আজ এই সৎসঙ্গের শুরুতে প্রথমে শঙ্কধ্বনি করলেন আমাদের স্বপ্না ঘোষ মা, তারপরে প্রার্থনা করলেন শ্রদ্ধেয় শ্রীকান্ত মুখার্জিদা এবং তার পরিবার, সত্যানুষ্ঠান পাঠ করলেন শ্রদ্ধেয় শ্রী মঙ্গলময় চ্যাটার্জিদা, নারীনীতি পাঠ করলেন শ্রদ্ধেয় শ্রীমতী সুপ্রিয়া নিয়োগী মা, তারপর চলার সাথী পাঠ করলেন শ্রদ্ধেয় শ্রী শ্যামল চক্রবর্তীদা, এবং স্বাস্থ্য সদাচার সূত্র পুরস্কৃত কোনো কারণে জয়েন করতে পারেনি, এখন সেটা সার্থকে নিয়োগী পাঠ করলেন। জয় গুরু। রশ্মিতা কোনো প্রবলেমের জন্য জয়েন করতে পারছেন না, তাই প্রতি প্রত্যেকের শারীরিক মানসিক সুস্থতা পারিবারিক মঙ্গল কামনায় পরম দয়ালের রাতুল চরণে আমার কাতর নিবেদন, এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং এইভাবেই ধানবাদ সৎসঙ্গ ইয়ারের এই যে সৎসঙ্গ, এই সৎসঙ্গকে আরো এগিয়ে নিয়ে যাবার জন্য আপনারা যে সহযোগিতা করছেন তার জন্য পরম দয়ালের রাতুল চরণে প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকে যারা ভোগ নিবেদন করেছেন, শ্রীমতী আরতি চ্যাটার্জি মা, শ্রী মঙ্গলময় চ্যাটার্জিদা, শ্রী সুনীল চক্রবর্তীদা, শ্রী শ্যামল চক্রবর্তীদা, শ্রীমতী নীলিমা ভট্টাচার্যী মা ভিলাই থেকে, শ্রী দীপক সাহাদা, শ্রীমতী পিয়া দে মা, এবং শ্রী সঞ্জীব সাহাদা মালদা থেকে, এবং শ্রীমতী রীনা সাউমা, প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। এবার সবারই অনুমতি নিয়ে সৎসঙ্গটাকে এগিয়ে নিয়ে যায়। এখন আমরা ভজন কীর্তনের দিকে যাবো ঠাকুরের ভাবধারায়। প্রথমে আমাদের সঙ্গে পরম দয়ালের রাতুল চরণে প্রার্থনা করি মঙ্গলময় দার নাতনি আজকে শুভ জন্মদিন। পরম দয়াল যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে, এবং সে যেন পরবর্তী দিনে এই সৎসঙ্গের একটা মানে আমাদের মতনই একজন সত্যিকারের সৎসঙ্গী হতে পারে, তাই পরম দয়াল রাতুল চরণে প্রার্থনা করি সে যেন ভালো এবং সুস্থ থাকে। জয় গুরু, জয় গুরু। এবার আমাদের সঙ্গে যুক্ত আছেন শ্রীমতী শতাব্দী চক্রবর্তী। শতাব্দী, জয় গুরু। জয় জয় গুরু। শুরু কর। উপস্থিত সকলকে আমার জয় গুরু। পাবন এ ঘরে আই রে সজনিয়া, পাবন এ ঘরে আই রে সজনিয়া, সজনিয়া সজনিয়া, পাবন এ ঘরে আই রে সজনিয়া, মঙ্গল শঙ্কর বজাও পাবন এ ঘরে, পাবন এ ঘরে পাবন এ ঘরে আই রে সজনিয়া, মঙ্গল শঙ্কর বজাও পাবন এ ঘরে।
से बैठे पंथ निहारे, कब से बैठे पंथ निहारे, बल को सरा सजा सजनिया, बल को सरा सजा गो पवन ये हरि पावन ये हरि पावन ये हरि आई रे सजनिया मंगल शंकर बजा शंका भय से अब क्यों रोए, शंका भय से भय से अब क्यों रोए, अब क्यों रोए शंका भय से अब क्यों रोए, राह भूल कर जीवन मोए, राह भूल कर जीवन मोए, आस चरण के लगा सजनिया, आस चरण के लगा पावन ये हरि पावन ये हरि पावन ये हरि आए रे सजनिया मंगल आए रक्षक परम दयाला परम दयाला आए आए परम दयाला परम दयाला आए रक्षक परम दयाला मोर सखी तू जमत वाला, मोर सखी तू जमत वाला पुरुषोत्तम अपना सजनिया, पुरुषोत्तम अपना पावन ये हरि आए रे सजनिया मंगल शंकर बजा बजा पावन ये हरि पावन ये हरि पावन ये हरि आए रे सजनिया मंगल शंकर बजाओ, मंगल शंकर बजाओ बजाओ, मंगल शंकर बजाओ बजाओ पावन ये घर आए रे सजनिया मंगल शंकर बजा बजा, मंगल शंकर बजा बजा, मंगल शंकर बजा।
সকলকে জয় গুরু, জয় গুরু মা, জয় গুরু। খুব সুন্দর সুমধুর কণ্ঠে আমরা বরাবরই শতাব্দীর গান শুনি, খুব ভালো লাগে। শতাব্দী ভাব গম্ভীর হয়ে গান গায়, আমাদের সত্যি খুব ভালো লাগে। পরম দয়ালের আতুল চরণে তোমার এবং তোমার পরিবারের প্রতি থেকে মঙ্গল কামনা করি। এবং সৎসঙ্গের শুরুতে এত সুন্দর গান দিয়ে শুরু হলো, এবারে পরবর্তী গানে আমাদের সঙ্গে যুক্ত আছেন আমাদের শ্রদ্ধেয় শ্রী সম্যক চক্রবর্তীদা গান্ধার থেকে। জয় গুরু দাদা। আমি পরম দয়াল, শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে, আচার্যদেব, শ্রী শ্রী দাদার রচিত এবং পূজনীয় বাবাই দাদার সুর দেওয়া একটা গান পরিবেশন করার চেষ্টা করছি। তুমি বিশ্বভুব করেছো সৃজন, রেখেছ বর্ধনা, তুমি বিশ্বভুব করেছ সৃজন, রেখেছ বর্ধনা, প্রণাম প্রভু তুমি বিশ্বভুবন করেছো সৃজন, রেখেছো বর্ধনা, তুমি আদি তুমি অন্ত তুমি ছায়া, তুমি আদি তুমি অন্ত তুমি ছায়া, রাখো হে দয়াল সর্বজনে নাশ মৃত্যুর ভয়, সবার মন যেন তোমার। সাউন্ডটা আসছে না, কেটে যাচ্ছে। এখন শোনা যাচ্ছে দাদা? সাউন্ড আসছে না কিছুই। হ্যাঁ, এবারে শোনা যাচ্ছে। তুমি আদি তুমি অন্ত তুমি সবারে মন্ত্রী করি পদ প্রান্ত মৃত্যু বন্দনা, তুমি বিশ্বভুবন করেছো সৃজন, রেখেছো বর্ধনা, তুমি বিশ্বভুবন করেছো সৃজন, রেখেছো বর্ধনা, তুমি মুক্তি তুমি শক্তি শান্তি দয়াময়, তুমি মুক্তি তুমি শক্তি শান্তি দয়াময়, লোভ মোহ ভোগ দলিত তোমার, প্রণাম প্রভু হে দয়াল ঠাকুর, প্রণাম তোমার পায়
বর করেছো সৃজন রেখেছো তুমি বিশ্বভুবন করেছো সৃজন রেখেছো বর্ণনায় তুমি বিশ্বভুবন করেছো সৃজন রেখেছো বর্ধনায় জয় গুরু অসাধারণ দাদা অসাধারণ যেমন দাদার লেখা তেমনি তোমার পরিবেশন খুব সুন্দর রমদায়ালের রাত উচ্চারণে তোমার এবং তোমার পরিবারের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি এবং তোমরা ভালো থাকো সুস্থ থাকো এবং যেভাবে ঠাকুরকে নিয়ে এইভাবে এগিয়ে যাচ্ছ এইভাবে যাতে আরো মানুষ তোমার সঙ্গে জুড়ে তার জন্য রমদায়ালের রাত উচ্চারণে প্রার্থনা করি তুমি সুস্থ হয়ে সবাইকে সঙ্গে করে নিয়ে এগিয়েছ জয় গুরু ভাই জয় এরপরে আমাদের সঙ্গে শ্রদ্ধেয় রাজেন্দ্র প্রসাদ যুক্ত আছেন তিনি একটা সুন্দর তাদের প্রবেশন জয় গুরু লবণদা জয় গুরু আজকে আমার চট্টদার কি ছেলের কি জন্মদিন আছে বললো নাতির জন্মদিন ও আচ্ছা নাতির জন্মদিন ঠাকুরের আতুল চরণে আমি ওনার মঙ্গলের জন্য আচ্ছা নাতনি আছে নাতনি আচ্ছা নাতনি নাতনি আছে ঠাকুরের কাছে প্রার্থনা করি উনি খুব সুন্দর থাকুক দেখতে খুব সুন্দর হোক ঠাকুরের মাথায় নিয়ে চলুক আজকে বিশেষ দিন আছে মায়ের জন্মদিবস চলছে আর আমার খুব ভাগ্য সৌভাগ্য আছে কি আমি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে আমি একটা হিন্দি ভজন এই ভজনটা যে আছে দাদা কি বলবো এটা আমার এর মধ্যে সব মিক্স করা আছে এই ভজনে মানে যতগুলো আমার যে ভিতরে যা ঘটনা হয়েছে যদি ঠাকুরকে না ধরতাম ঠাকুরকে মাথায় না নিয়ে চলতাম তো আমার আজকে কি অবস্থা হতো সেটা ঠাকুরই জানে ওই জন্য এই ভজনটা আমি খুব দিল থেকে চেষ্টা করব কি আমি ভালো করে ঠাকুরকে এই ভজনটা আমি শুনাই হমক বহুত ইচ্ছা হ্যাঁ প্রভু কাজ ইস ভজন কে গানে কে লিয়ে তো আইয়ে মে এই ভজন কো আপ লোক পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কে চরণ মে রখ কর মে শুনা রহা হুঁ জয় গুরু বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর পরমারাধ্য জগজননী শ্রী শ্রী বড়মা পরম পূজ্যবাদ শ্রী শ্রী বড়দা আচার্য দেব শ্রী শ্রী দাদা এবং সমস্ত ঠাকুর পরিবারকে চরণ মেরা কোটি কোটি নমন এবং কোটি কোটি প্রণাম জানাতে হ্যাঁ আইয়ে এক হিন্দি ভজন মে প্রভু কে শোনা রহা দয়ালো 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 দয়া তুম হো মেরে স্বামী ও জগত কে নামী তেরে বিন অব ক্যা হে জিনা এসে মেরা তুম সহারা দয়াল হো দয়াল হো দয়াল হো দয়াল হো দয়া তুম হো মেরে স্বামী ও জগত কে নামী তেরে বিন অব ক্যা হে জিনা এসে মেরা তুম স
युगे से युगे तुम हो ए परम पिता, तुम ना मिलते तो कहां मैं हो जाता। तुम हो मेरे स्वामी, हो जगत के नामी, तेरे बिन अब क्या है जीना, ऐसे मेरा तुम सहारा, दयालो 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 दयालो। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। অসাধারণ অসাধারণ, কোনো কিছু বলা যাবে না, অসাধারণ গেয়েছো তুমি। সত্যি নাল বাজিয়ে এই ধরনের গান করা অত সহজ নয় দাদা, কিন্তু তুমি দয়ালের দয়া এত পেয়েছো, অসাধারণ। আমি চেষ্টা করলাম দাদা, আমি খুব চেষ্টা করেছিলাম এই গানটা গাওয়ার জন্য দাদা। খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ গান হয়েছে। করম দয়ালের আতুল চরণে তোমার এবং তোমার পরিবারের মঙ্গল কামনা করি, স্পেশাল জীবন এইভাবে তুমি থাকো এবং সদা হাসি মুখ নিয়ে থাকো আমাদের সঙ্গে। আগে দাদা জয় গুরু, জয় গুরু, জয় গুরু দাদা। একটু যাচ্ছি ওইদিকে দাদা, একটা আর ভোজন আছে দাদা। ঠিক আছে, আগে জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এরপরে আমাদের সঙ্গে সুদূর কলকাতা থেকে শ্রদ্ধেয় শ্রী পল্লব মন্ডলদা আছেন, তিনি একটি সুন্দর কীর্তন পরিবেশন করবেন। অনেকক্ষণ ধরে বসে আছি তার গান শোনার জন্য। পল্লবদা জয় গুরু। আগে দাদা জয় গুরু, জয় গুরু, এক মিনিট দাদা, এক মিনিট। সবাইকে জয় গুরু। দাদা জয় গুরু, একটা মিনিট, আমি আমার ইনস্ট্রুমেন্টের ইয়েটা জাস্ট। ঠিক আছে, ঠিক আছে দাদা, একটা মিনিট পেয়ে যাবো, একটা মিনিট সময় নিচ্ছে। একটা হয়ে গেছে আমার টাইম। জয় গুরু সবাইকে। একটি কীর্তন করার চেষ্টা করছি। হেমকোয়ের বিখ্যাত গান, ওরে ওরে আমার সবার সাথী, তুমি সব সাড়াতে দাও সাড়া, তুমি সব সাড়াতে দাও সাড়া, হয়ে আছি আমি হারা। দয়া তোমার মাঝে আমার আমি, হয়ে আছি আমি হারা, ওরে ওরে আমার সবার সাথী, ওরে ওরে আমার সবার সাথী, তুমি সব সাড়াতে দাও সাহারা, তুমি সব সাড়াতে দাও সাহারা, হয়ে আছি আমি হারা। দয়া তোমার মাঝে আমার আমি,
বলে আছি আমি হাহারা তোমায় দেখে চোখে আমার দেখা ফুটেছে তোমার বাণী শুনে শ্রবণ শুনতে পেয়েছে আর কি যে হয়েছে তোমায় দেখে চোখে আমার দেখা ফুটেছে তোমার বাণী শুনে শ্রবণ শুনতে পেয়েছে আর কি যে হয়েছে তারপর তোমার অবশ্য করে দয়াল পরশু তোমার অবশ্য করে গো তোমার সুরে করে ঘর ছাড়া তোমার সুরে করে ঘর ছাড়া পরশু তোমার অবশ্য করে গো দয়াল পরশু তোমার অবশ্য করে গো ও তোমার সুরে করে ঘর ছাড়া তোমার সুরে করে ঘর ছাড়া পরশু তোমার অবশ্য করে গো দয়াল পরশু তোমার অবশ্য করে গো ও তোমার সুর করে ঘর ছাড়া তোমার সুর করে ঘর ছাড়া ওরে আছি আমি হারা ওরে তোমার কাছে আমি ওরে আছি আমি হারা তোমার ব্যথায় আমার ব্যথা রঙিয়ে তুলেছ রূপের হাওয়ায় মন বাগানে ফুল ফুটায়েছ আর কি যে করেছ তোমার ব্যথায় আমার ব্যথা রঙিয়ে তুলেছ রূপের হাওয়ায় মন বাগানে ফুল ফুটায়েছ আর কি যে করেছ আমি বুঝতে পারি কইতে নারি গো বুঝতে পারি ওই নেহারি গো ওই আমি কইতে গিয়ে পাগল পারা কইতে গিয়ে পাগল পারা বুঝতে পারি ওই নেহারি গো ওই আমি বুঝতে পারি ওই নেহারি গো ওই আমি কইতে গিয়ে পাগল পারা কইতে গিয়ে পাগল পারা বুঝতে পারি কইতে নারি গো আমি বুঝতে পারি কইতে নারি গো ওই আমি কইতে গিয়ে পাগল পারা কইতে গিয়ে পাগল পারা বুঝতে পারি কইতে নারি গো আমি বুঝতে পারি কইতে নারি গো ওই আমি কইতে গিয়ে পাগল পারা কইতে গিয়ে পাগল পারা ওরে আছি আমি হারা রে তোমার মাঝে আমার আমি ওরে আছি আমি হারা ওরে ওরে আমার সবার সাথী ওরে ওরে আমার সবার সাথী তুমি সব সারাতে দাও সাহারা তুমি সব সারাতে দাও সাহারা তুমি সব সারাতে দাও সাহারা ওরে আছি আমি হারা তোমার মাঝে আমার আমি ওরে আছি আমি হারা আমি
গেয়েছিলেন এই গানটি, সেই গানের কথা মনে পড়ে। অসাধারণ, অসাধারণ দাদা, আপনি যতবার গান ততবার যেন নতুন মনে হয়। জয় গুরু, জয় গুরু দাদা, খুব ভালো থাকবে। শারীরিক সুস্থতা কামনা করি, এবং এখানে যারা আছে প্রতি প্রত্যেকে তারা সবাই নিবেদন করবেন পল্লবদার আতুল চরণে যেন পল্লবদার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, এবং পল্লবদার মুখে যেন হাসিটি সদা জাগ্রত হয়ে গেছে। জয় গুরু, জয় গুরু। আপনার সঙ্গে যারা সহযোগিতা করলেন প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি পরম দয়ালের আতুল চরণে, আপনারা সবাই ভালো থাকবেন। জয় গুরু দাদা, জয়। এরপরে এতক্ষণ তো গান ভজন শুনলাম, এবার আমরা কৃষ্ণ প্রসঙ্গে যাব। আমাদের সঙ্গে শ্রদ্ধেয় শ্রী সঞ্জয় ঘোষ দাদা আছেন, তিনি আমাদের ঠাকুরের ভাবাদর্শে কিছু কথা, তার নিজের জীবনে কিছু কথা শোনাবেন। জয় গুরু, সঞ্জয় ঘোষ দা আছেন? জয় গুরু বাবু। অনুকূল চন্দ্রের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বর্মার চরণে আমার কোটি কোটি প্রণাম। প্রধান আচার্যদেব শ্রী শ্রী বরদা তার চরণে আমার কোটি কোটি প্রণাম। বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে আমার কোটি কোটি প্রণাম। উপস্থিত ঋত্বিক দেবতা, এই সৎসঙ্গের ভার্চুয়াল সৎসঙ্গে জড়িত সব দাদা মায়েদের, ভাই বোন সবাইকে আমার জয় গুরু। যেহেতু এটা ধানবাদ সৎসঙ্গ কাকু, তাই জন্য সম্বোধনটা আমি একটু আলাদা করছি। এই সৎসঙ্গে আজকে বাবা মা দুজনেই বসে আছে, তাই জন্য বাবা মাকে আমার জয় গুরু। আর যেহেতু আমি ধানবাদেই জন্ম বা ধানবাদেই ঠাকুরকে দেখেছি, এই জুড়িত সৎসঙ্গে, এই সৎসঙ্গে কাকু কাকিমা যারাই আছে, সেই কাকু কাকিমা সবাইকে এই ছোট্ট সঞ্জুর জয় গুরু। ঠাকুরের কথা বলতে গেলে ঠাকুরের একটা কথা বলা আছে, যাজন হলে প্রকৃত যাজন করতে হবে। প্রকৃত যাজন মানে তুমি ঠাকুরকে ধরে কি পেয়েছো, সেইটাই হচ্ছে যাজন। ঠাকুরের আমলে যখন তখন বিহার প্রেসিডেন্টের যে বিহার প্রেসিডেন্ট ছিল সৎসঙ্গের, তিনি ঠাকুরের কাছে এসে বলেন, ঠাকুর আপনার তো এত নাম সুনাম, আপনি এত ঠাকুর লোককে ভালো করেন, আপনি এত ঠাকুর লোককে করেন, লোকের অনেক উপকার করেন, এত মিরাকেল হয়, তো ঠাকুর আপনার যাজন যদি, আপনার যে মিরাকেল এইগুলো যদি আমরা প্রচার করি মিডিয়াতে, খবরে কাগজে, তাহলে তো ঠাকুর আরো সৎসঙ্গী হবে। তখন ঠাকুর বলছেন কি, হ্যাঁ রে, তুই যখন নিজের ঘরে কোনো জিনিসপত্র নিয়ে আসিস তোর বউ ছেলে পিলে জন্য, সেইটা কি তুই সবাইকে বলে বেড়াস পড়াপড়শিদের কি আমি তোমার জন্য এত করেছি?
তোরা সব হচ্ছিস আমার সন্তান, আমার পরিবার। তো তোদের সবার জন্য করলে কি আমাকে পেপারে দিতে হবে? তোরা এক একটা মানুষ আমার নিজের, তোরা দাঁড়াবি সেটাতেই জাজন হবে। তোদের চলা বলা কওয়া এই সবেই জাজন হবে, নিজেকে তেমনিভাবে তৈরি কর। সেটাই ঠাকুর বলেছে। তো জাজন তখনই হবে যখন আমার মন আর মুখ ভিতর থেকে বলবে, তার জন্যই ঠাকুরকে ধরে। দীক্ষা অনেক মানুষে নেয়, ধানবাদ থেকে শুরু করি। আমার বাবা মা অনেকদিন আগে দীক্ষা নেন। আমাদের ঘরে বলতে গেলে আমার সাথে ঠাকুরের যে যোগাযোগ, এটা আমার বাবা মা করেছে। ছোট্টবেলা থেকে ঠাকুর ঘরে ঠাকুরের ছবি দেখেছি, বড় মায়ের ছবি দেখেছি। আর ইষ্টিভীতি অনেকদিন আগে করেছি, অনেকদিন আগে থেকে। তখন খালি ইষ্টিভীতির নাম করতাম, ঠাকুর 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 করতাম, ইষ্টিভীতির মন্ত্র করতাম না, অনেক ছোট্টবেলা থেকে। ক্লাস টেনে যখন পড়ি তখন আমার 14 বছর বয়স, 1991-এ। তখন ওই মাধবী মোহন কুনার জেঠু আমাকে দীক্ষা দিল, আর তখন ঠাকুরের বীজ মন্ত্রটা পাই। তারপরে যেহেতু তখন নতুন নতুন পেয়েছি, খুব ঠাকুরের সাথে জড়িত, ঠাকুরকে ভালোবাসি, জানি ঠাকুর বলে কেউ আছে, বাবা মা পুজো করে। আর আমার বাবার আর মায়ের আমার থেকে বেশি ঠাকুরকে ভালোবাসে। আমার বাবা মার প্রাণ হচ্ছে ঠাকুর। তো বাবা মা ঠাকুরের দীক্ষা হয়ে গেল, দিয়ে দিলে। তারপর আস্তে আস্তে বড় হলাম, পড়াশোনা হলো। পড়াশোনা করে বাইরে গেলাম, এয়ারফোর্সে চাকরি পেয়ে গেলাম। এয়ারফোর্সে চাকরি, এয়ারফোর্সটা একটু টাফ, পোস্টিং হলো 2 বছর ট্রেনিং করলাম। ট্রেনিং করে প্রথম পোস্টিং হলো পাঞ্জাবে, জালন্ধরে। এয়ারফোর্সের লাইন উঠতি বয়স, আস্তে আস্তে ডাইভার্ট হয়ে গেল, জীবনটা একটু অন্যদিকে চলে গেল। কিন্তু একটা জিনিস আমি কখনো ছাড়ি নাই, সেটা হচ্ছিল ইষ্টিভীতি। জানি না সেটা ছোট্টবেলাকার অভ্যাস বলেই হয়তো, আমার কাপড়ে ঠাকুরের ফটো ঠিক থাকতো, একটা সাদা রেখে সেখানে ইষ্টিভীতি, কিছু হোক চাই না হোক ইষ্টিভীতি ঠিক করতাম। প্রার্থনা হতো না। ইষ্টিভীতি কখনো আজ পর্যন্ত আমি জীবনে ভুলি নাই। রাতে অনেক ডিউটি করেছি, প্রায় মাসে 6 দিন 7 দিন 8 দিন 10 দিন এমনি রাতে ডিউটি হতো। কিন্তু জানতাম 3টে বাজলে উঠবো, 3টের সময় মুখ হাত পা ধোবো আর ইষ্টিভীতি করবো, তারপরে যাই ইচ্ছা করি, চাই ও দাঁড়িয়ে হোক বসে হোক, তো সেইটা আমি করতাম। আর চান করে এসে ঠাকুরের কাছে একটা ধূপ জ্বালাতাম, এইভাবেই জীবনটা কাটছিল। বন্ধু বান্ধব হয়ে একটু বিচ্ছিন্ন হয়ে গেছিল। হঠাৎ 2002-এ রবিবারের দিন আমরা ওইখানে 4-5 জন বসে আছি আর একটু রান্না হচ্ছে, হঠাৎ এক 6 ফুটের ছেলে পরিষ্কার ধবধবে
ওনার নাম ছিল ধৃতিমোহন পাল। উনি ঢোকেন, আর ঢুকে প্রথম আমার সঙ্গে কথা হয়, বলে ভাই এখানে আমার একটা বেড পাওয়া যাবে, আমি নতুন পোস্টিং এসেছি। তো আমি বললাম হ্যাঁ পাশের বেডটা খালি আছে, আমি ওনার থেকে অনেক জুনিয়র, বয়সেও জুনিয়র। তো আমি বললাম পাশের বেডটা খালি আছে স্যার, আপনি ওইখানে বসে, ওর উনি নতুন পোস্টিং এসেছে। বিকেলে জানতে পারলাম উনি পেঁয়াজ রসুন মাছ মাংস খায় না। বিকেলে আমাদের রান্না হচ্ছিল, তাই জন্য আমি তখন ব্যাচেলার, তো আমার হঠাৎ করে আমি অন্য কারো মুখে শুনেছি কি এই যে নতুন ছেলেটা পোস্টিং এসছে সে পেঁয়াজ রসুন মাছ মাংস খায় না। আমি আবার দৌড়ে এসেছি, এসে জিজ্ঞেস করলাম দাদা আপনি কি অনুকূল ঠাকুরের দীক্ষিত? বলে হ্যাঁ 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 আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত। তখন ওনার সাথে আমার একটু বন্ধুত্ব হলো। উনি আমাদের মেসে যতক্ষণ ব্যাচেলার লাইফ রান্না করা যায় না, লুকিয়ে চুরি রান্না করতে হয়, মেসে খেতে হবে। আর মেসে কোনো এমন উপায় ছিল না যেখানে পেঁয়াজ রসুন মাছ মাংস ছাড়া দেওয়া যায়, মাছ মাংস ছাড়া না কিন্তু পেঁয়াজ রসুনটা খেতে হবে। কিন্তু উনি ডেলি রান্না করতেন, দুপুরবেলা রাতে বেলায় মেস থেকে রুটি আর ভাতটা নিয়ে আসতেন। ওনার সাথে বন্ধুত্ব হলো। তিন চার মাস পরে আমি বাড়ি এলাম, বাড়ি আসে দেওঘর গেলাম। দেওঘরে যে রাজুদা বাবাকে চেনেন, সেখানে বললাম কি আমি এমনি পাঞ্জাবে এখন পোস্টিং, তো রাজুদা বললেন পাঞ্জাবে অনেক গুরুভাই আছে, তুই আমার কাছে লিস্ট নিয়ে যা। তো বলে তুই কাকে চিনিস এখানে? আমি তখন বললাম আমার ধৃতিমোহন পাল বলে আমার একটা বন্ধু এসছে। বলে কী নাম বললি? ধৃতিমোহন পাল। ওনার ব্যাপারে জিজ্ঞেস করলো, ওনার বাড়ি হচ্ছে ঘাটাল। তখন বললো ঘাটালে যে ধৃতিমোহন পাল তিনি হচ্ছে ঋত্বিক, আর তাই আপনার বাবা তিনিও ঋত্বিক। ওইখান থেকে বাড়ি থেকে গেলাম, আমি যে দাদাকে প্রথমে প্রণাম করলাম, বলে দাদা তিন মাস ধরে আপনার সাথে আছি, আপনি একটিবার বললেন না কি আপনি ঋত্বিক। অদ্ভুত ব্যাপার, সেই যে টানটা হলো ওনার সাথে, তারপরে লিস্টটা দিয়ে পাঞ্জাবের অনেক জায়গায় রাতে 12টা 1টা 2টো পর্যন্ত ঘুরেছি ওনার জন্য। উনি স্কুটার চালাচ্ছে বা আমি চালাচ্ছি পিছনে বসে। দ্যাট ওয়াজ দ্য চেঞ্জ অফ মাই লাইফ, সেইখানেই লাইফ আমার ঘুরে গেল। ঠাকুরের একটা কথা আছে, যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, আর সেই যজন যাজন ইষ্টভীতির দরুন একবার যে কানে বীজ মন্ত্র গেছে, যজনটা আমার ঘরে ছিল, আমি সকাল বিকেল সন্ধ্যে দিতাম। যখনই ঘরে আসতাম, ছোট্টবেলা থেকে দেখেছি আমার ঘরে ওই মন্দিরে আলোচনা, জমি কেনা থেকে নিয়ে আমাদের ঘরে অনেক হয়েছে, ঠাকুরের কথা অনেক শুনেছি, যাজনের একটা পাঠ আমার মাথায় ছিল, ইষ্টভীতি আমি করেছি। সেই যজন যাজনের ইষ্টভীতির দরুন আমি ছেড়ে দিয়েছিলাম ঠাকুরকে, কিন্তু ঠাকুর আমাকে ছাড়েন নাই। আমি ঠাকুরকে হয়তো একটু ছেড়ে দিয়েছি, কিন্তু ঠাকুর বলল তুই ছাড়লে কি হবে, আমি তোকে ছাড়ব না, তোকে আমার কাজ করতেই হবে, বাস। সেইখান থেকে ঠাকুরের কাজ করতে করতে উনি যেহেতু স্বস্তিনি, আমারও জেদ চাপলো, আমিও স্বস্তিনি নেব। এক বছর পরেই আমি স্বস্তিনি নিয়েছি, জেদ অনেক জেদি ছিলাম, এখনো একটু আছি বলে। ঠাকুরের একটা কথা আছে, ঠাকুরের নিজে মুখে বললে কথা আছে, 3-5টা নীতি, যেটা সস্তনীর 5টা নীতি,
তৃতীয় নীতিটা হচ্ছে তোমার প্রবৃত্তিগুলো, তোমার প্রবৃত্তি কে যদি তুমি কন্ট্রোল করে ইষ্ট স্বার্থে লাগাও তাহলে সেটা পরিপূর্ণ হবে। আমার জেদ হলো, বাবাকে বললাম স্বস্তিনী নেবো, মা একটু রাজি হলো না, বলে ডিফেন্সে কাজ করে স্বস্তিনী কেমনি করে পালবি, বাবা বললো ওর ইচ্ছা হচ্ছে একে দিয়ে দাও, স্বস্তিনী নিলাম। আর স্বস্তিনী নিয়ে কনফিডেন্সটা পুরো বেড়ে গেল, সত্যি বেড়ে গেছে। তারপর স্বস্তিনী নিয়ে আমি অনেক জায়গায় গেছি, ট্রেনে ঘাটে দুদিন জার্নি, অনেক জায়গায় মেসে খেতে হতো, অনেক বাহানা দিয়েছি। ইভেন আমি মেসের কুককে বলতাম কি আমার পাইলস হয়েছে, রক্ত পড়ে, আমি পেঁয়াজ রসুন খাই না, এমনি করে বলেছি, কিন্তু পেঁয়াজ রসুন মাছ মাংস খাই না। 2002 থেকে 2017 15 বছর এয়ারফোর্সে কাজ করেছি, অনেক জায়গায় ঘুরেছি, অনেক রাতে ডিউটি করেছি, কিন্তু স্বস্তিনী ছাড়িনি। আর তার দরুন ঠাকুর আস্তে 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 বলেছে আমার কাছেই আয়, আমার কাজ করতে হবে তোকে। এয়ারফোর্স ছেড়ে এখন এইখানে ব্যাংকে জয়েন করেছি। বাবা বাবাইদার কাছে গেছিলেন, বাবাইদা বললেন ডিফেন্সে থেকে তো অনেক জায়গায় কাজ করতে পারে নাই, এইদিকে যদি ঘুরতে হয়েছে এইবার ওকে বলবেন ঠাকুরে কাজ কর। আর এখানে বাবাইদার মুখ থেকে বলা অটোমেটিক্যালি এখানে ঠাকুরের কাজ একটু আধটু যথাসম্ভব করছি। তো আমি ঠাকুরকে ছাড়লেও কি হবে, ঠাকুর ছাড়ব, এই সবই হচ্ছে ঠাকুরকে ধরা। ওই যে পালদার কথা, পালদার নিজের কথা আমি একটা বলি, পারো বলে একটা জায়গা আছে আফ্রিকান কান্ট্রি, সেইখানে পালদাকে 11 মাসের জন্য পোস্টিং করা হয়েছিল। পালদা খুবই কাজে এফিশিয়েন্ট ছিলেন, তো একটা প্লটিং বলে কাজ হয়, তার একদম বেস্ট ছিলেন, তো তাই জন্য পালদাকে পারোতে পাঠানো হলো, সাউথ আফ্রিকান কান্ট্রি, আন্ডার পিস মুভমেন্ট, মানে ইন্ডিয়া যখন পিস মুভমেন্ট করতো তখন পুরো জঙ্গলে ক্যাম্প লাগানো ছিল, মেস গেছিল, কুক গেছিল, অনেক লোকে গেছিল, আর্মসের সাথে থাকতে হতো, পুরো ট্রাইবেল এরিয়ার মধ্যে থাকতে হতো, আফ্রিকান ট্রাইবেল এরিয়ার মধ্যে। সেখানে খাবার খুব কম, ইউ হ্যাভ টু সাস্টেন উইথ মিনিমাম থিংস, এমনি চাইছিল। প্রথম 2 সপ্তাহ খেতে পায় নাই, মেসে বলেছে কিন্তু বলেছে নেই, ও পেঁয়াজ লসুনকে বগর কুচ নেই মিলেগা, ফল চিড়ে মুড়ি এইগুলো দিয়ে কাজ চালিয়েছে। মেসের কুকটা ধরতে পেরেছে, বলে স্যার আপ কবি মেস মে নেই আতে, বলে নেই আর মেরে আপকে মেস মে এসা মে নেই খা পাতা, আর মেরে ঠাকুর নে বোলা হ্যায় তো মে নেই খাউঙ্গা। বলে কৌন আপকে ঠাকুর, তো বলে মে একটা দীক্ষা লিয়া হুঁ ইসলিয়ে উনকো উনহোনে বোলা হ্যায় মে নেই খাউঙ্গা, মতলব নেই খাউঙ্গা। বলে স্যার 11 মহিনে রহনা হ্যায় দুসরে দেশ মে, বাজার ভি নেই যা সকতে, মার্কেট ভি নেই হ্যায়, জঙ্গল মে কহাঁ খাওগে। বললেন নেই এই খাউঙ্গা মে তো। দ্যাট কুক তার পরের দিন বললো স্যার মে আপকে লিয়ে 11 মহিনে খানা বানাউঙ্গা, চাহে কিসি কে লিয়ে খানা বনে চাহে না বনে আপকে লিয়ে খানা জরুর বনেগা। নেক্সট 11 মাস দাদা খেলেন,
দ্যাট ইজ হোয়াট কল্ড মিরাকেল অফ ঠাকুর। ঠাকুরের মিরাকেল দেখা যায় না, ইউ হ্যাভ টু ফিল, ফিল করতে হবে। আমার জীবনে অনেক ঘটনা হয়েছে যেখানে আমি ফিল করি কি ঠাকুরের জন্যই হয়েছে, ঠাকুর না থাকলে সাস্টেন করা যেত না। অনেক ঘটনা কাকুরা কাকিমার জানেন, কোথায় থেকে আমি আমার পরিবার বেঁচে আছে এ হচ্ছে ঠাকুর। ঠাকুর না থাকলে আজকে আমার পরিবার বেঁচে থাকত না, আজকে আমি এখানে বলতেও পারতাম না, এটা হচ্ছে ঠাকুর। সবিও না, ঠাকুরের কথা বলতে বলতে একটা কথা বলি, ঠাকুরের আমলে এক দাদা বলছেন কি ঠাকুর এই দুনিয়ায় আপনি তো প্রচুর মানুষকে চালাচ্ছেন, আপনি যা বলেন সবই হয়ে যায়, কিন্তু আপনারই দীক্ষিত আমরা বললে শোনে না। ঠাকুর বলছেন আমার মতন কওয়া লাগে, আমার মতন করা লাগে। ঠাকুরের নিজের কথা, আমার মতন কওয়া লাগে, আমার মতন করা লাগে, তালেই মানুষ তোর কাছে আসবে। তাই জন্য নিজেকে আমার মতন করে গড়ে তোর, নইলে কিন্তু ঠাক আসবে না। ঠাকুর বলছেন আমায় ঈশ্বর ভাবে আপনারে হীন, তার প্রেমে কবু আমি না হই অধীন। আবার দেখ বলছি, আমায় ঈশ্বর ভাবে আপনারে হীন, তার প্রেমে কবু আমি না হই অধীন। আমাকে ঈশ্বর বলছে, তোকে অধীন বলছে কেন, তোকে হীন বলছে কেন, আমার প্রেমে তুই কখনো অধীন হলি না, আমার কথাই শুনলি না। প্রত্যেকটা মানুষের জন্য করতে হবে, এক একটা মানুষের জন্য করতে হবে, প্রত্যেকটা দীক্ষিত আমরা যদি এক একটা মানুষের জন্য এমন করে করতে হবে যেন সেই মানুষটার ঘরে যদি আমি সারা জীবন বসে খাই, ও কিন্তু এইটা ভাবতে ওর মনে এটা কখনো আসবে না কি আমি ওকে খাওয়ালাম বা আমি ওকে হেল্প করলাম, ও কোনো ভাবতেই যেন না পারে কখনো না। এতটাই মানুষের জন্য করতে হবে, ও কখনো কৃতজ্ঞই যেন না হয়, সেই ভালোবাসাটা মানুষকে দিতে হবে। দীক্ষা বলার সময়, দীক্ষা বা যাজন করার সময় হঠাৎ কাউকে যে বললেন দাদা আজকে এ আছে যাজন করছি আপনার একটা দীক্ষা নিতে হবে, আমি খুব ভালো আমাকে চেনে, ও বলবে এটা তো নিজের মতলবে এসছে, যাজনটা এমনি না। যাজনটা কথা বলতে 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 ওনার মনের দুঃখটা জানতে হবে, সেইখানে যে ঘা করতে হবে, ঠাকুরের কথা এটা, সেইখানে ঘা করে ওর জিনিসটা ঠিক করে তখন বলতে হবে দ্যাটস হোয়াট ঠাকুর সেজ, এইটাই ঠাকুর বলেছে, আমি বলছি না। ওর মনের কথাটা ঠিক করার পরে বলে এই কথাটা ঠাকুর বলছেন, তখন ও বুঝতে পারবে আমার জিনিসটা ঠিক করার জন্য ঠাকুর বলছেন, এই লোকটা না, তালেই যাজন। সেইটাই হচ্ছে প্রকৃত যাজন। যাজন দু রকম আছে, প্রি যাজন, প্রি দীক্ষা, পোস্ট দীক্ষা। প্রি দীক্ষা, দীক্ষা দেওয়ার আগে যাজন করি আমরা,
পোস্ট দীক্ষা কেউ করে না, দীক্ষা হয়ে গেল পাঠ চুকে গেল, কিন্তু যতগুলো লোক যতগুলো দীক্ষা দিয়েছে তাদের কারুর কাছে লিস্ট পাওয়া যায় না। আপনি দীক্ষা দেওয়া করেছেন, দ্যাট ইজ ইয়োর রেসপন্সিবিলিটি কি আপনি পুজো করছেন করছেন না, ওনার ঘরে যে পুজো করছেন কি না, ওইখানে যে বসছেন কি না, সপ্তাহে একদিন, পনেরো দিনে একদিন। ঠাকুর বলছেন তোদের সৎসঙ্গ যখন ছিল তখন ঠাকুর হাঁটতে হাঁটতে বলছে, একটা দাদা জিজ্ঞেস করছেন ঠাকুরকে, হ্যাঁ ঠাকুর এই যে তপোবন বিদ্যালয়টা আছে এইখানে তো এখনো সব উচ্ছনে যাচ্ছে। ঠাকুর বলছে আমি প্র্যাকটিক্যালটা যা চেয়েছিলাম, প্র্যাকটিক্যাল মানে নিজে হাতে করে যে কাজটা করবে তাতেই যেন সেই জিনিসটা শিখবে, কিন্তু সেইটা আর হলো না। মানুষ নিজেকে এর থেকে উপরে ভাবতে শুরু করলো। সময় সীমিত, হ্যাঁ বাস। তো সেইখানে ঠাকুর বললেন কি মানুষ নিজেকে এর থেকে উপরে ভাবতে শুরু করে আর তাই জন্য মানুষ সৎসঙ্গে ধরে রাখতে পারে না। তো সৎসঙ্গ তোরা হচ্ছে সৎসঙ্গের এক একটা পিলার, তোদের গড়াই সৎসঙ্গ সেন্টার, বাইরে থেকে লোকে আসবে আর এইখানে দেখে না ভালো বলে যেতে পারবে না, তোরাই হচ্ছে সৎসঙ্গ, এই জাজনটাই সৎসঙ্গ। সময় সীমিত, বলতে বলতে এগিয়ে যাই, তাই জন্য এখানেই আর শেষ করি। আপনাদের সবাইকে কাকু কাকিমাই বলছি আমি, জয় গুরু, দাদা বৌদি সবাইকে আমার জয় গুরু, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন যেন আমি ঠাকুরের কাজ করতে পারি, আপনারা সবাই আশীর্বাদ করবেন, জয় গুরু। খুব সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর কথাগুলো, নিজের জীবনের কথা বাস্তব ভাবে বললে। আমরা অনেক গল্প শুনেছি, অনেক কথা জানিও, আবার যতদূর সম্ভব সস্ত এটা আমার ঘরেই হয়েছিল। ঠাকুরকে নিয়ে চলো, ঠাকুর তোমার সাথে আছে এবং দীপকদার মুখ থেকে প্রায় তোমার কথা শুনতে পাই, তুমি যেখানে যেখানে যাও সেখানে সেখানে ঠাকুর তোমার সঙ্গে থাকে, অতি অবশ্যই থাকে। তাই পরম দয়ালের রাতুল চরণে তোমাদের পারিবারিক মঙ্গল কামনা করি, তোমরা ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ হয়ে থাকো, তবে না ঠাকুরের কাজ করবে। জয় গুরু বেটা, খুব ভালো লাগে, খুব ভালো লাগে, অনেকদিন পর দেখলাম পড়ে গেল, হ্যাঁ খুব ভালো লাগে। এরপরে আমরা নেক্সট শ্রদ্ধেয় সুভাষ মুখার্জিদা কৃষ্ণনগর থেকে আছেন, তিনি উনি কিছুক্ষণ আগে একটা মেসেজ পাঠালেন যে আমাকে নটার পরে দিলে ভালো হয়, কিন্তু সৎসঙ্গ তো একটা সময় সীমার মধ্যে বাধা, আমরা নটার পরে হলে সৎসঙ্গ চালিয়ে নিয়ে যাওয়া খুবই অসুবিধা হবে, দাদা যদি উপস্থিত থাকেন দু চারটে কথা বলেও শেষ করতে পারেন। হ্যাঁ জয় গুরু দাদা। হ্যাঁ জয় গুরু, হ্যাঁ আমি 8টার দিকে একটা মেসেজ করেছিলাম যে তখন আমাকে দিয়ে দিলে ভালো হতো, আমি একটু বাইরে আছি তো রাস্তায়। যাই হোক আমি এখন বাইরে আছি, তো এখন মেয়েকে নিতে এসেছি, আমার একটু দেরি হবে, ঠিক আছে। আমি সকলের মঙ্গল সকলের মঙ্গল কামনা করছি, সকলে ভালো থাকুন, জয় গুরু, পরবর্তী ক্ষেত্রে সুযোগ হলে আমি নিশ্চয়ই বলার চেষ্টা করব, জয় গুরু। সৎসঙ্গ একটা সময়ের সীমার মধ্যে বাধিত, তাই আমাদের কোথাও মিস্টেক হয়ে পড়েছে, উনি হয়তো মেসেজ দিয়েছিলেন আমি সেটা বুঝতে পারিনি, যাই হোক আমরা সৎসঙ্গের একদম সমাপ্তির দিকে এসে গেছি। আমরা এখন জয় রাধে কীর্তনের দিকে যাব, আমাদের শ্রদ্ধেয় শ্রী দীপক সাহাদা আছে ধানমার থেকে, তিনি জয় রাধে কীর্তন করবেন। জয় গুরু দাদা, জয় গুরু, হ্যাঁ জয় গুরু, জয় গুরু।
চন্দন কি জয়েন করতে পেরেছো? চন্দন চন্দন যদি না জয়েন করেছে তো আমাদের সঙ্গে তারক দাসদা এবং তার পরিবার সমাপ্তি ধরে দেবে। বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রজি কি জয়। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রজি কি জয়। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রজি কি জয়। পরমরদ্ধ জগজ্জরণী শিষ্য বড়মা কি জয়। পরমরদ্ধ জগজ্জরণী শিষ্য বড়মা কি জয়। পরমরদ্ধ জগজ্জরণী শিষ্য বড়মা কি জয়। পরম পূজ্যপাদ শিষ্য বড়দা কি জয়। পরম পূজ্যপাদ শিষ্য বড়দা কি জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্যপাদ আচার্য দেব শ্রী শ্রী দাদা কি জয়। পরম পূজ্যপাদ আচার্য দেব শ্রী শ্রী দাদা কি জয়। পরম পূজ্যপাদ আচার্য দেব শ্রী শ্রী দাদা কি জয়। সৎসং কি জয়। সৎসং কি জয়। সৎসং কি জয়। বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে আর্যপিতৃম বন্দে আর্যপিতৃম বন্দে মাতৃবর্গণ বন্দে মাতৃবর্গণ বন্দে অহং কৃষ্টদৈবতম বন্দে অহং কৃষ্টদৈবতম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু সবাইকে জয় গুরু চরণে জয় গুরু সবাইকে সবাইকে জয় গুরু সুস্থ থাকা ভালো থাকে আনন্দে থাকে জয় গুরু দীপক দা জয় গুরু দাদা জয় গুরু সাহাদা জয় গুরু রাজেন্দ্র জয় গুরু জয় গুরু সিংদা লবণটা জয় গুরু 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 ছোট ঘোষদা জয় গুরু দারুণ ঠাকুরের কথা বলবো এখান থেকে দেখতে পাচ্ছি দারুণ জাজন হয়েছে দাদা খুব ভালো হয়েছে খুব ভালো হয়েছে জয় গুরু জয় গুরু সবাইকে জয় গুরু শুভ রাত্রি জয় গুরু হলো জয় গুরু মায়েদের জয় গুরু জয় গুরু মা সবাইকে জয় গুরু সবাইকে জয় এবার লেফট হচ্ছে জয় গুরু জয় গুরু দাদা জয় গুরু পল্টন দা জয় গুরু দীপা ঘোষ দা জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু অসাধারণ অসাধারণ জাজন ঠাকুরের অদ্ভুত